করা দাগ। মার্কিন থানের বারকা একখানা ছবি, সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা, আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জি এক ভাড়াতে। তফাত আমার সঙ্গে এই, শুধু নেই তার অন্যের অভাব। বেতন ২৫ টাকা, সদাগিরি অফিসের কনিষ্ঠ কেরানি, খেতে পাই দত্তদের বাড়ির ছেলেকে পড়িয়ে, শিয়ালদা স্টেশনে যাই সন্ধিটা কাটিয়ে আসি। আরো যারা বার দায় বাঁচে, ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকাহাঁকি, সারা রাত কেটে যায়, তারপরে ঘরে এসে নিরালা নিচু অন্ধকার। ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম, তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক, লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল, সেই লগ্নে এসেছে পালিয়ে, মেয়েটা তো রক্ষে পেলে, আমি ততই বছর ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর, বর্ষা খরব ট্রামের খরচা বাড়ে, মাঝে মাঝে বাইরেও কাটা যায়, গলিচার কোণে কোণে জমে উঠে পচে উঠে আমের খোসা আঁঠি, কাঁঠালের গুটি মাছের কানকা, মরা বেড়ালের ছানা ছাই পাশ, আরো কত কি যে ছাতার অবস্থা খানা, জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্র তার আবিষের কাজ। গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে, বাদলের কালো ছায়া স্যাঁতসেঁতে ঘরটাতে ঢুকে, কলে পড়া জন্তুর মতো মূর্ছায় অসার, দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্ঠে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি। গলির মোড়েই থাকেন কান্তবাবু, যত্নে পাঠ করা লম্বা চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ, কর্নেট বাজানো তার শখ, মাঝে মাঝে সুর জেগে উঠে এগুলির বিভৎস বাতাসে, কখনো গভীর রাতে ভোরবেলা আলো অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলোর ছায়া, হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ায় লাগে তার, সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা, তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বিষহ বাতালের প্রলাপের মতো। হঠাৎ খবর পাই মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই, বাঁশির করুণ ডাকবে ছেঁড়া ছাতা, রাত ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে, এ গান যেখানে সত্য অনন্ত গোধূলি লগ্নে, সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে, তোমারের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকাই শাড়ি